গাইস, তোমাদের আরো একবার স্বাগত জানাচ্ছি বাঙালি স্বাদকাহনে। নিত্যদিনের মতো আমি আজকেও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। এটা আমার সম্পূর্ণ একটা নিজস্ব রেসিপি। আমি চিকেনের রান্না মাঝে মাঝে করে থাকি, কিন্তু এই রেসিপিটা আমি একটু অন্যরকম ভাবে ট্রাই করে দেখেছি। এটা কিন্তু খেতে অনবদ্য হয়, তো তার জন্যই তোমাদের কাছে শেয়ার করা। আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমাদেরকে বলে দিই এটা যে করতে আমাদের কি কি লাগছে আর এর নামটা কি। এটার নাম হচ্ছে রোস্ট চিকেন বা গোলাপ চিকেন। তো গোলাপ চিকেন করতে আমাদের কি কি লাগছে চলো বলে দিই, কিন্তু অবশ্যই করে বলে দেবো। আবারও সবাইকে মনেও করিয়ে দেবো, যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করে নাও। আর নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, কেন কি ওটা না প্রেস করলে তোমরা কিন্তু নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন কখনোই পাবে না। আর অবশ্যই নতুন নতুন রেসিপি তোমরা পেতেও থাকো, আর বাড়িতে অবশ্যই ট্রাই করে খেয়েও দেখো যে কেমন লাগছে। আশা করবো তোমাদের সেই খাবারের হদিশটাই আমি দিচ্ছি। তো চলো কি কি লাগছে আমি বলে দিই। প্রথমে আমি এখানে নিয়েছি প্রায় 500 গ্রাম মতো চিকেন, বোনলেস চিকেন উইথ বোনও আছে। এটাতে আমি প্রায় 4 টেবিল স্পুন মতো তেল দিয়েছি, সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করবো। 4 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়েছি। এখানে আমি দিয়েছি 1 টেবিল স্পুন মতো গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ মতো আমি গোলাপ ফুলের পাপড়িকে শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটা এখানে ইউজ করেছি। সাথে দিয়েছি আমি হাফ টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ, একটা হাফ লেবুর রস, এগুলো দিয়ে আর অবশ্যই করে হাফ কাপ টক দই দিয়ে কিন্তু আমি এটাকে ম্যারিনেশন করে রেখেছি। যেহেতু গোলাপ চিকেন তাই গোলাপটা কিন্তু লাগবে অবশ্যই করে। আমি আবারও বলে দিই, গোলাপ ফুলের পাপড়িকে আমি রোদে শুকিয়ে গুঁড়ো করিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 টেবিল স্পুন কিন্তু সেটা ইউজ করেছি। এর সাথে আমাদের লাগছে এখানে গোলাপ ফুলের পাপড়ি। এটা খুব ছোট গোলাপের পাপড়ি আমার বাড়ির গাছে। তো গোলাপ ফুলের পাপড়ি নিয়েছি আমি। তোমরা যে কোনো গোলাপ ফুলের পাপড়ি দিয়ে করতে পারো, কিন্তু সেটা যেন সাদা বা অন্য কালার না হয়, লাল বা গোলাপি কালার যেন হয়, তাহলেই হবে। এখানে আমি এটা নিয়েছি 2 টেবিল স্পুন মতো। তার সাথে আমাদের লাগছে এখানে এই রান্নার একটা বিশেষ উপকরণ, একটা গোটা পেঁয়াজ, একটা গোটা রসুন, 2টো কাঁচা লঙ্কা। এটা কিন্তু এই রান্নার একটা বিশেষ উপকরণ, এটা কিন্তু আমাদের লাগবে। এর সাথে আমরা এখানে একটা মশলা করে রেখেছি। এটা আমাদের কিন্তু আছে একটা গোটা পেঁয়াজ, একটা গোটা রসুন, 6টা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর 1 টেবিল স্পুন মতো জিরে দিয়ে আমি এটাকে পেস্ট করে রেখেছি। এর সাথে আমাদের লাগছে আদা বাটা। আদা বাটা আমি এখানে 1 টেবিল স্পুন মতো ইউজ করব। আর তার সাথে আমি নিয়েছি জিরে, হাফ টিস্পুন। তো এগুলোই কিন্তু আমাদের উপকরণ গোলাপ চিকেনের। তো চলো গোলাপ চিকেন বা রোস্ট চিকেন আমরা শুরু করে দিই। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয় আর খুব টেস্টিও হয়। তোমাদের অবশ্যই করে একটা জিনিস আমার বলে দেওয়া, যারা যারা এই রান্নাটা দেখবে তারা কিন্তু অবশ্যই করে এটাকে বাড়িতে ট্রাই করো। আশা করবো তোমাদের ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগবে। আমরা কিন্তু এখানে কড়াই দেখো গরম করে নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো 1 টেবিল স্পুন সর্ষের তেল। আমি কিন্তু বেশি একদম দেবো না, জাস্ট 1 টেবিল স্পুন। আমাদের তেলটা কিন্তু দেখো গরম হয়ে গিয়েছে। আমি প্রথমেই কিন্তু এর মধ্যে হাফ টিস্পুন যে জিরেটা আছে সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি কিন্তু এটাকে একটু ফোড়নে ফুটিয়ে নেবো। জাস্ট এটা একটু ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করবো। একটু ফুটিয়ে দেখো ফোড়নটা কিন্তু ফুটে গিয়েছে। আমি এখানে যে আমাদের মশলার মিশ্রণটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সাথে আমি কিন্তু দিয়ে দেবো এর মধ্যে আদা বাটাটা। দেখো আমি কিন্তু মশলাটাকে খুব সুন্দর করে এখানে কষাচ্ছি। আমি কিন্তু এটাকে এইভাবে একটু কষাবো, আর আমি এখানে জল দেবো না। আমি কিন্তু এটাকে এইভাবে একটু কষিয়ে জাস্ট ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট মতো আমি এটাকে জাস্ট কষাচ্ছি। এবার কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে দিয়েছি 5 মিনিটের জন্য। এখানে কিন্তু আমাদের মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছি প্রায় 1 ঘন্টার উপরে। তো এটা দেখো খুব সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। আমি আবারও তোমাদের একবার বলে দিই আমি এখানে কি কি দিয়েছি। আমি এখানে 1 টেবিল স্পুন মতো দিয়েছি গোলাপের পাপড়ির গুঁড়ো, 1 টেবিল স্পুন মতো আমি দিয়েছি গোলমরিচের গুঁড়ো, হাফ কাপ টক দই, লেবুর রস, হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এইগুলো সব দিয়ে আর অবশ্যই করে 4 টেবিল স্পুন মতো তেল দিয়ে কিন্তু আমি এটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখেছি। দেখো এটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে, ভীষণ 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 সুন্দর। আমাদের কিন্তু 5 মিনিট হয়ে গিয়েছে। আমরা জাস্ট এবার ঢাকনাটাকে তুলে নেব। দেখো এটা থেকে কিন্তু একটু জলও বেরিয়েছে। তো আমরা কিন্তু এটাকে একটু কষিয়ে নেবো। এবার আমি এটাকে ফ্লেমটাকে একটু জোরে করে দিলাম, দিয়ে আমি কিন্তু এটাকে কষিয়ে নেবো। এটাকে আমি একটু কষিয়ে নেবো। আমাদের মশলা কিন্তু প্রায় কষানো কমপ্লিট। এবার আমাদের যে চিকেনটা আমরা রেখেছিলাম ম্যারিনেট করে সেটা কিন্তু আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। দেখো আমাদের মাংসটা কিন্তু কষা হচ্ছে।
যেহেতু আমি আগে হলুদ আর নুনটা দিয়েছি, তাই আমি এখন কিন্তু আর হলুদ নুন দেবো না। এটাকে আমি এইভাবেই রাখবো। এটাকে আমি আর একটু ফোটাবো, দিয়ে আমি জাস্ট ঢাকাটা দিয়ে দেবো। খুব একটা বেশি নাড়ার কোনো প্রয়োজন নেই, এটা এইভাবেই হবে। এইভাবেই হবে। তো আমি জাস্ট এই পর্যায়ে কিন্তু এটাকে ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পরে। আমাদের কিন্তু 10 মিনিট হয়ে গিয়েছে। এবার আমরা ঢাকনাটা খুলবো। দেখো মাংস থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। আমরা কিন্তু এটাকে আর একটু সুন্দর করে নেড়ে দেবো। একটু নেড়ে দিলাম, দিয়ে কিন্তু আমি এখানে আবারও এটাকে ঢাকা দিয়ে দিলাম আরও 10 মিনিটের জন্য। দেখো এটা কিন্তু হচ্ছে। এর মধ্যে আরও একটা জিনিস বলে দেওয়া, তোমরা যদি হাই ফ্লেমে এটাকে অল্প অল্প করে ঢেকে ঢেকে রান্না করো, সেক্ষেত্রে কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়, খুব টেস্টি হয়। এটা কিন্তু খেতে অনবদ্য হয়। দেখো এটা কিন্তু হচ্ছে, জাস্ট ওপর থেকে তোমাদের দেখাই। এটা আরও 10 মিনিট হবে। মাঝে মাঝে আমি কিন্তু 2-3 বার ঢাকনা খুলে নেড়েও দিয়েছি। এবার কিন্তু আমাদের 10 মিনিট হয়ে গিয়েছে। আমরা ঢাকনাটা খুলে নেবো। দেখো কতটা জল বেরিয়েছে আর কি সুন্দরভাবে এটা কিন্তু কষা হয়ে গিয়েছে। আমাদের কিন্তু তেলটাও মাংস থেকে ছেড়ে এসছে। দেখো তেলটাও কিন্তু ছেড়ে এসছে। তো এই সময় আমি আমাদের যে গোটা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ছিল, সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। আর সাথেই দিয়ে দেবো আমি এখানে আমাদের যে গোলাপের পাপড়ি ছিল সেটা। আমি এখানে 1 চামচ মতো গোলাপের পাপড়ি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে জাস্ট এইভাবে একটু ঢেকে রাখবো 2 মিনিট মতো। আমি এটাকে একটু 2 মিনিট মতো ঢেকে রাখবো। আমাদের 2 মিনিট হয়ে গিয়েছে। এবার আমরা ঢাকনাটা খুলে নেবো। দিয়ে কিন্তু আমি এর মধ্যে আমাদের যে বাটি ধোয়া জলটা ছিল, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আমি এখানে কফি মাগ যেগুলো হয়, সেগুলোর হাফ মাগের মতো জলটা এখানে দিলাম। দিয়ে আমি এটাকে একটুখানি নাড়িয়ে দেবো। দেখো আমাদের কিন্তু ঝোলটা ফুটছে। আমি ঠিক এই পর্যায়ে আরও হাফ টিস্পুন মতো গোলাপের পাপড়ি গুঁড়ো কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিলাম। গোলাপের পাপড়ি গুঁড়ো আমি কিন্তু ওপর থেকে আরও হাফ টিস্পুন মতো এই সময় দিয়ে দিলাম। এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে। দেখো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। ফিরে আসছি 15 মিনিট পরে। আমাদের 15 মিনিট হয়ে গিয়েছে। আমরা ঢাকনাটা এবার খুলে নেব। আমাদের কিন্তু রোস্ট চিকেন বা গোলাপ চিকেন একদম রেডি। আমরা জাস্ট ওপর থেকে একটু অল্প অল্প করে গোলাপের পাপড়ি ছড়িয়ে দিলাম। একদম রেডি। উপর থেকে জাস্ট একটু একটু করে গোলাপের পাপড়ি ছড়িয়ে দেওয়া। আর আমাদের গোলাপ চিকেন বা রোস্ট চিকেন কিন্তু একদম রেডি টু সার্ভ। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো সবার সাথে। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। থ্যাংক ইউ।